মেহমান চলে যাওয়ার পর যদি এরকম ঝটপটভাবে কাজগুলো শেষ করে ফেলতাম তাহলে তো খুব ভালোই লাগতো, তাই না? এই তো এভাবে কিন্তু হাতটাও কিন্তু পুড়িয়ে ফেলেছি। এদিকে কিন্তু প্রচুর কাজ, আর ছেলেকে এপাশে কিন্তু আম কেটে দিয়েছি। তো এক এক করে আমি সবগুলো বাসনকুসন সবগুলো পরিষ্কার করে ধুয়ে রেখেছি, আর এদিকে ফল ফুল সব কিন্তু গুছিয়ে রেখেছি। আর এখন কিচেনটাও পরিষ্কার করব ভালো করে। গ্যাসের চুলাটা কিন্তু যেটা তেল চিটচিটে ভাব হয়ে গেছে, দেখো আমি কত দ্রুতভাবে কাজগুলো করে শেষ করে নিচ্ছি। আর এই পাশে কিন্তু আজকে রান্না বান্না নেই, শুধু ভাতটাই রান্না করবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ইনশাল্লাহ।